আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করুন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। বন্ধুরা দেখতেছেন ফ্যানটি ডাইরেক্ট আছে, তো আমরা এখন ফ্যান ডিমার লাগাবো এবং ফ্যান ডিমারটি এখানে আমরা কিভাবে সেটিং করব, কিভাবে কানেকশন করব সেটি আজকে আমি আপনাদের সামনে দেখাবো। তো বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি শেয়ার করুন। তো বন্ধুরা প্রথমে আপনারা যখন কাজ করবেন অবশ্যই ইলেকট্রিক লাইনে কাজ করার সময় অনেক সেফটিভাবে কাজ করা লাগবে, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো সেফটিভাবে কাজ করার জন্য প্রথমে আপনারা কি করবেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি টুল নিয়েছি, তাই টুল নিয়ে আমি এখন এই টুলের উপরে দাঁড়াবো। দাঁড়িয়ে আমি এখন এই স্ক্রুগুলো খুলবো। এটিতে স্ক্রু নাই, এটাতে স্ক্রু নাই। তো আমরা এখন বলতে খুলে বলবো, তো এটি গ্লাসে একবার আটকে গেছে, যার জন্য এটি ব্যবহার করে বলতে খুলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি ফিউজ। তো এই যে আমাদের এটা ফিউজ, এটি হচ্ছে ইন্ডিকেটর ল্যাম্প এবং এটা হচ্ছে আমাদের ফ্যানের সুইচ। তো আমরা এখন কি করব, আমাদের এই সুইচটি কাজে লাগে না, অর্থাৎ আমরা এখন এটি এখান থেকে এটি খুলে ফেলবো। খুলে ফেলে বন্ধুরা যে সুইচটা আমরা খুলে ফেলার পরে আমরা এখানে ডিমারটি লাগাবো। তো আপনারা আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন। তার আগে আমি আপনাদেরকে ডিমারটি একটি দেখিয়ে দিতে চাই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডিমার, আর এই যে তার একটি লাল একটি কালো। তো এই কালো তারটি দিয়ে আমরা ইন করবো এবং লাল তারটি দিয়ে আউট করবো। তো এখানে আমরা কিভাবে কানেকশন করবো সেটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। তো প্রথমে আমরা যে কানেকশনটি আছে এই কানেকশনটি খুলে ফেলবো, কারণ এই সুইচটা আমাদের লাগে না, এই সুইচটি আমাদের স্পেয়ার হিসাবে আছে। তো আমি এই যে কানেকশনটি খুলে ফেললাম। তারের মাথাটা কেটে দিই। তো আমরা এই যে সুইচটি বাদ দেব, দিয়ে এটি ফ্যানের সুইচ, এটির পাশে আমরা রেগুলেটরটি অর্থাৎ ডিমারটি লাগাবো। তো তার জন্য আমাদের এই যে কানেকশনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কানেকশনগুলো খুলে ফেলা লাগবে। কানেকশনগুলো খুলতে হলে আমাদের মেইন পাওয়ারটা অফ করা লাগবে। তো বন্ধুরা আমরা এখন মেইন পাওয়ারটা অফ করবো। অফ করে এই কানেকশনগুলো খুলবো, খুলে এখান থেকে এই পর্যন্ত একটা জাম্পারিং করে দিব, দিয়ে আমরা ডিমারটি লাগাবো। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই যে আমরা ফিউজটি খুলে ফেলেছি। তো এখন আমরা এই যে এখন আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কোনো পাওয়ার নেই, আমরা এখন রিল্যাক্সে কাজ করতে পারবো।
ছিদ্র দিয়ে তার দুইটা বেরোবে। এই যে নাট দুইটা সুন্দরভাবে ভালোভাবে লাগাই দিবেন আপনারা। এটা অবশ্য প্লাস যে টাইট দেওয়া লাগবে না, এটা আপনারা হাত দিয়ে হালকা টাইট দিলেই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুইটি তার। এখন আমাদের করা লাগবে যে ফ্যানের তারটা আমরা এখান থেকে খুলে ফেলবো। তো বন্ধুরা ফ্যানের তারটা আমরা এখান থেকে খুলে ফেললাম। এখন যে বন্ধুরা এখানে দুইটি তার আছে, আমরা কালো তারটি সুন্দরভাবে ফ্যানের তার যে সুইচ থেকে খুলেছি, এই যে এই সুইচ থেকে জাস্ট এটা সিরিজ কানেকশন হবে। অনেকেই মনে করে যে রেগুলেটরের কানেকশন প্যারালাল হয়, পরে ফেজ আর নিউট্রালে দেওয়ার কারণে রেগুলেটর বাস্ট হয়ে যায়। এটা তার সাথে লাগাই দিব। তারটা একটু ভালো করে সরিয়ে নেওয়া লাগবে। তো এখন আমরা এটা এক জায়গায় লাগাই দিব ভালোভাবে। আপনাদের সামনে একটি দুঃখ প্রকাশ করতে চাই, আমার কাছে পিভিসি টেপ না থাকার কারণে আমি গাম যে কস টেপ দিচ্ছি। তো আপনারা অবশ্যই পিভিসি টেপ দিবেন, কারণ পিভিসি টেপ ছাড়া এগুলো সেফটি না। আমি শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য একটি কস টেপ দিলাম। এটি এখানে লাগাই ফেলবো। তো লাগাই ফেলার সময় অবশ্যই আপনারা তারগুলো ভালোভাবে ড্রেসিং করে নেবেন। বন্ধুরা আমরা স্ক্রুগুলো এখন লাগাই ফেলবো। তো আমরা এখন ফিউজটা লাগাই ফেলবো। তো বন্ধুরা দেখছেন ফিউজ লাগাইছে, লাইট জ্বালাইছে। এখন বন্ধুরা আমরা ফ্যানের সুইচ দেবো। প্রথমে আমরা সুইচটা অফ করে নিই, রেগুলেটরটা অফ করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্যানটা একেবারে স্লো হয়েছে। তো আমি এখন বাড়াবো। দেখতে পাচ্ছেন একটু বেড়েছে। তো বন্ধুরা এই যে ফ্যানটি অফ হয়ে গেছে। এই যে একে দিলাম, 2 3 হাই।